হ্যালো ফ্রেন্ডস, আজ আমি দেখাতে চলেছি অন্যরকমভাবে খুবই একটা সিম্পল কিন্তু দুর্দান্ত রেসিপি চিকেন কষা। এই রেসিপিটি লুচি, রুটি, পোলাও, ভাত, পরোটা সব কিছুর সাথে অপূর্ব লাগে। তাহলে আর অপেক্ষা কিসের? চলুন দেখে নিই এই দুর্দান্ত রেসিপিটি কিভাবে বানানো যায়। আমি প্রথমে চিকেনটাকে অল্প আদা রসুন বাটা, নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে 15 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছি। পেঁয়াজ বড় মাপের 3টে, টমেটো 2টো আর গোটা গরম মশলা। এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ 1 চামচ, রেড চিলি পাউডার 1 চামচ আর কাশ্মীরি রেড চিলি পাউডার 1/2 চামচ, ধনে জিরে গুঁড়ো 1 চামচ আর 1.5 ইঞ্চ আদা আর একটা মিডিয়াম সাইজের রসুন। সবার আগে কড়াইতে তেল দেব, তারপর গোটা গরম মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আমি একেবারে সব মিশিয়ে তোমাদের দেখাচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। একটু ট্রান্সপারেন্ট হয়ে গেলে তার মধ্যে টমেটো কুচি আর আদা রসুন বাটাটা দিয়ে দেব। তারপর পাশে রাখা সব রকম মশলা, স্বাদ মতো নুন আর অল্প একটুখানি চিনি দিয়ে মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে কষে নেব তেল বেরোনো অবধি। ভালো করে নড়ে একটু মশলাটা আরও একটু ভালো করে কষে নেব, যাতে মশলাটা দিয়ে সুন্দর করে একটু তেল আর গন্ধ বেরিয়ে আসে। আস্তে আস্তে তোমরা দেখতে পাচ্ছো হালকা হালকা করে তেল বেরোচ্ছে। এখন দেখো কত সুন্দর তেল বেরিয়ে এসছে। এরপর আমি ম্যারিনেটেড চিকেনটা মশলার মধ্যে দিয়ে দেব। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে মিক্স করে নেব চিকেনের সাথে। এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে একটু পরপর নাড়াচাড়া করে যেতে হবে, যাতে চিকেনটা দিয়ে সুন্দর একটা রং বেরিয়ে আসে। মাঝে মাঝেই কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে তলা লেগে যেতে পারে। একটু এটা সাবধান। তোমরা সবাই ভাবতেই পারো আমি গরম মশলা দিলাম না কেন। আসলে আমি সব রান্নায় গরম মশলা ছাড়াই করি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে চিকেন কষার কালারটা আসছে। এবার আমি আরও কষবো, যাতে আরও সুন্দর রং আসে। এই পুরো চিকেন দেওয়ার পর কষাটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই হবে। এখন দেখতে পাচ্ছ তোমরা কেমন তেল বেরিয়েছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে লো ফ্লেমে রেখে 5 মিনিট চাপা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দেখে নেব কতটা রেডি হয়েছে আমাদের রেসিপিটা। আমাদের রেসিপিটা প্রায় হয়ে এসছে। আর একটুখানি ফুটিয়ে আমরা নামিয়ে নেব আমাদের আজকে রেসিপিটা। আর 2 মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে রেখে। এবার আমাদের রেসিপিটা আমি নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য থ্যাংক ইউ সবাইকে। আবার নতুন রান্নার ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। বাই বাই সবাইকে।